أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. آمنت بالله صدق الله المولانا العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله سبحانه وتعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله سبحانه وتعالى:
إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. عرشر نیچے سجدائی پوڑے قد بلو دی جار جار عرشر نیچے سجدائی پوڑے قد بلو دی مفکور دلو ہے پربو امت آمار گناہگار. اللہم صلی علی سیدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সকলে মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, لا إله إلا الله، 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 لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله. يا إلهي مجھ سے مجھ کو دور کر تاکہ مجھ میں تجھ کو دیکھو ایک نظر. اے الہی تو میرا محبوب ہے، یا الہی تو میرا معشوق ہے، یا الہی تو میرا مقصود ہے، یا الہی تو میرا محبوب ہے،
يا إلهي تو میرا رحمان ہے يا إلهي تو میرا رحيم ہے لا إله إلا الله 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 محمد رسول الله ہر لحظہ مومن کے نہیں شان نہیں یا ہر لحظہ مومن کے نہیں شان نہیں یا رفتار میں کردار میں اللہ کی برہان رفتار میں کردار میں اللہ کی برہان غفار يا قهار يا قدوس يا جبرون غفار يا قهار يا قدوس يا جبرون يا چار عناصر ہوت بنتا ہے مسلمان يا چار عناصر ہوت بنتا ہے مسلمان ہر رنگ میں تو ہر بو میں تو ہر جا میں تو ہر دم ہر رنگ میں تو ہر بو میں تو ہر جا میں تو ہر دم دیکھتا ہو جدر چاہتا ہو اب کی رحم و کرم دیکھتا ہو جدر چاہتا ہو اب کی رحم و کرم تلوار بکٹ ہو کے نکل میدان اسیر تلوار بکٹ ہو کے نکل میدان اسیر دشمن کے مقابل تو لگا نعرہ تکبیر دشمن کے مقابل تو لگا نعرہ تکبیر اے بعد صبح لے جائے سلام کو مدینہ اے بعد صبح لے جائے سلام کو مدینہ عاشق مدینہ تمنا جانا مدینہ عاشق مدینہ تمنا جانا مدینہ اے بحر کرم صدق حسین بن علی کا اے بحر کرم صدق حسین بن علی کا پیاسا ہوں مجھے شربت دیدار پلا دو پیاسا ہوں مجھے شربت دیدار پلا دو میں دور ہو مجبور ہو اے سید عالم میں دور ہو مجبور ہو اے سید عالم دیدار دکھا دے نہیں آواز سنا دو دیدار دکھا دے نہیں آواز سنا دو الحمدللہ اللہ پاکر لاکھ کوٹی شکریہ جے مہان رب العالمین ایت سندر ایکٹا مہتی جلسہ آیوجن کرے ایکھانے آمادر کے آشار جنو کسو کتھا شنار جنو توفیق دیئسن ای کرنے جرا اپستی تاسی جرا انپستی جے جکھنے ایسی اللہ تعالی شکریہ کرتگتا آدائی کرے جرشر شکری بولے الحمدللہ اللہ رب العالمین اکھنے میراج نگر نوت یارڈ ہگلی پڑا پاربتی پور دیناز پور ای جگہ جامع مسجد ادو گے ای محفیل قرار جنو آمدر کے توفیق دیسن بشال بڑو فینڈل بشال بڑو آئیو جن
আয়োজন তো আমরা সকলেই করেছি গত প্রায় তিন থেকে চার বছর আগে যা শুনলাম এখানেই মাহফিল হয়েছিল মাঝখানে মাহফিল হয় নাই আল্লাহ তাআলা তৌফিক দেন নাই আজকে আবার মাহফিল তো আমরা করেছি কিন্তু যারা মাহফিল করেছি যারা এটার তদারকি করলাম যারা এগুলার পিছনে মেহনত করলাম যারা অর্থ দিলাম অর্থ দিয়ে সহযোগিতা করলাম যারা কাজ করলাম যারা আলোচনা করছি যিনি সভাপতি এবং যিনারা শ্রোতা শুনবেন কেউ কি কোনো গ্যারান্টি নিশ্চয়তা দিতে পারবে যে আগামী বছর আবার আমি আপনি জীবিত থাকব কেউ পারবে না ময়মনসিংহ রোডের মধ্যে একজন মা বাচ্চা হাতেও আছে বাচ্চা পেটেও আছে পেটের বাচ্চা প্রেগন্যান্সি অবস্থায় ডাক্তারের কাছে গেছে পেটের বাচ্চা সুস্থ অবস্থায় দুনিয়াতে আসবে মাও সুস্থ থাকবে বাবা মা সকলে আনন্দ করবে মোটামুটি নিশ্চিত ছিল যে পেটের বাচ্চাও আল্লাহ তাআলা দুনিয়াতে আনবেন তারা বাচ্চাদেরকে নিয়ে আরাম আয়েশ আনন্দ করবেন কিন্তু ঘাতক ট্রাক এমন ভাবে এসে উপর দিয়ে উঠিয়ে দিল বাবা এক পাশে ছিল মাকে সাথে সাথে রাস্তায় পিষে দিল মায়ের পেটের বাচ্চা পাঁচ থেকে আট হাত দশ হাত দূরে ছিটকে পড়ল যেটা পৃথিবী কখনো শুনে নাই পৃথিবী কখনো দেখে নাই এমন এক গর্ভপাত করল এক মা ওই বাচ্চা তো দুনিয়াতে বেঁচে আছে কিন্তু মা দুনিয়া থেকে চলে গেছে যেটা মা ইতিপূর্বে অল্প আগেও কখনো কল্পনা করে নাই ঠিক কিনা বলেন এমনইভাবে বরিশাল থেকে ফিরোজপুর বা পটুয়াখালীর পথে লঞ্চে হাজারো মানুষ আনন্দের সাথে যাচ্ছে আনন্দ করতেছে কেউ বা গান বাজনা করতেছে কেউ বা তাস জুয়া নিয়ে খেলায় মত্ত কেউ খাওয়া দাওয়ায় মত্ত কেউ নিজের স্ত্রী সন্তানকে নিয়ে কেবিনের ভিতরে স্ত্রী সন্তানের দিকে চেয়ে আছে এমন বিভিন্ন দুনিয়াবি হালতে যখন তাহারা ঘুমায় গেছে গভীর রজনীতে লঞ্চের মধ্যে আগুন ধরে যে যতই দুনিয়ার পেরেশানি নিয়ে দুনিয়ার আনন্দ নিয়ে দুনিয়ার সকল সুখ শান্তি নিয়ে ঘুমিয়েছিল পরদিন হয়তো বা আবার জীবিত উঠবে সুন্দর নদীটা দেখবে নদীর সুন্দর ছল ছল কল কল তান সে আবার তার কানে আওয়াজ শুনবে এমন একটা চিন্তা ভাবনা নিয়ে রাত্রি কাটানোর একটা আগ্রহ নিয়ে রাত্রে যখন ঘুমিয়ে পড়ল গভীর রজনীতে আগুনে সব কিছু সব স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছে ঠিক কিনা বলেন কিন্তু একটা রজনী আগেও তাদের চিন্তা ছিল দীর্ঘদিন জীবিত থাকবে দীর্ঘদিন দুনিয়াতে তারা থাকবে দুনিয়ার আরাম আয়েশ তারা ভোগ করবে প্যারে হাজিরিন মৃত্যুর এই গ্যারান্টি কেউ কোনোদিন দিতে পারে না কবি বলেন ইস দুনিয়া কা দোস্তি ইস দুনিয়া কা দোস্তি মিসলে ফুল কাগজ কি দেখনে মে খুশনামা হ্যায় বো মগর কুছ ভি নাহি ইস দুনিয়া কা দোস্তি মিসলে ফুল কাগজ কি দেখনে মে খুশনামা হ্যায় বো মগর কুছ ভি নাহি কবি বলেন ওরে আল্লাহর গোলাম দুনিয়ার বন্ধুত্ব দুনিয়ার মহব্বত দুনিয়ার ভালোবাসা একটা কাগজের ফুল রঙিন করে দোকানে বিক্রি করতে যায়
কাগজের ফুলটা দেখতে অনেক সুন্দর লাগে পথিক ওই কাগজের ফুল দেখে কাগজের ভালোবাসায় পড়ে যায় ওই কাগজের ফুলের ভালোবাসার মায়া মহব্বতে ওই ফুলটা কেনার জন্য যখন পেরেশান হয় পকেটে টাকা কম দোকানদারকে যাইয়া বলে এই ফুলটাই আমি নেব কিন্তু টাকা কম দোকানদারকে জিজ্ঞাসা করে কত টাকা কয় 10 টাকা বা 15 টাকা ওই ফুলটা অল্প টাকায় এই লোকটা কিনে খুশি মনে বাড়িতে নিয়ে যায় স্ত্রী ওই ফুলটাকে সামনে দেখে খুব খুশি হয়ে যায় সুন্দর একটা ফুল ওই ফুলটাকে নিজের কাছে নেয় নিজের বুকের সাথে লাগায় মাথায় লাগায় চুমা দিতে যাইয়া যখন নাকের মধ্যে লাগায় তখন দেখে ফুলের মধ্যে কোনো ঘ্রাণ নাই স্ত্রী তখন বলে ফুল তো অনেক সুন্দর ফুল তো দেখতে অনেক সুন্দর কিন্তু ফুলের মধ্যে কোনো ঘ্রাণ নাই ফুলের মধ্যে কোনো ঘ্রাণ পাইলাম না স্বামীকে ডেকে বলে এটা কেমন ফুল এনেছো যেই ফুলে ঘ্রাণ নাই ওই ফুলটা দুই হাতে ধরে ঘরের বাইরে ফেকে ফেলে দেয় স্বামী বলে এটা কেমন কাজ করলা আমি আমার অল্প টাকা ছিল রাহা খরচ সব কিছু কষ্ট করে রাস্তায় হেঁটে এসে ওই ফুলটা টাকা দিয়ে ক্রয় করলাম ভালো লাগলো তাই স্ত্রী তখন ডেকে বলে যেই ফুলের ঘ্রাণ নাই সেই ফুলের কোনো মূল্যায়ন নাই ঠিক কিনা বলেন ওরে আল্লাহর গোলাম এই জন্য কবি বলেন ইস দুনিয়া কা দোস্তি মিসলে ফুল কাগজ কি দেখনে মে খুশনামা হায় বো মগর কুছ ভি নাহি এই দুনিয়াটা তোমার কাছে কাগজের ফুলের মতন দেখতে অনেক সুন্দর লাগবে দেখতে অনেক ভালো লাগবে দেখতে অনেক সুন্দর দেখতে অনেক ভালো লাগবে কিন্তু ফুলটার কাছে যাও ফুলটা তুমি নাকের ধারে নাও কোনো প্রাণ যেমন পাবে না এই দুনিয়ার দ্বারা তোমার যে উদ্দেশ্য তুমি আল্লাহকে পাওয়া তুমি নবীর ভালোবাসা পাওয়া তোমার জান্নাত যে উদ্দেশ্য কোনদিন দুনিয়ার ভালোবাসায় তুমি জান্নাত পাইবা না ঠিক কিনা বলেন আল্লাহ আল্লাহ ক্যা মোবারক নাম হায় আল্লাহ আল্লাহ ক্যা মোবারক নাম হায় আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায় আল্লাহ আল্লাহ তো মেরা মাহবুব হায় আল্লাহ আল্লাহ তো মেরা মাশুক হায় আল্লাহ আল্লাহ তো মেরা রহমান হায় আল্লাহ আল্লাহ তো মেরা মাবুদ হায় ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর ওরে আল্লাহর গোলাম দুনিয়ার ভালোবাসায় যদি পড়ে থাকো তাহলে আল্লাহর ভালোবাসা পাইবা না দুনিয়ার ভালোবাসায় যদি পড়ে থাকো নবীর তাআত তোমার মাধ্যমে হবে না দুনিয়ার ভালোবাসায় যদি তুমি পড়ে থাকো খোদার কসম করে বলি কাঙ্ক্ষিত যেই লক্ষ্য ওই জান্নাত আমাদের অর্জন করা সম্ভব হবে না ঠিক কিনা বলেন ওরে আল্লাহর গোলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি কাঙ্ক্ষিত লক্ষ্য জান্নাত পেতে হয় তাহলে কি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যদি আমাদেরকে পাইতে হয় আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার মাধ্যমে কাঙ্ক্ষিত সেই জান্নাত আমরা পেতে পারি আর আল্লাহর ভালোবাসা যদি পাইতে হয় তাহলে কি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم الله رب العالمين بل البندا بندا أماك بحالو باشتي چاو আমাকে যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে একটা বিষয় আমি জানিয়ে দেই আমাকে সরাসরি তুমি পাইতেও পারো তারপরেও আমার পাওয়ার পদ্ধতি তুমি জানতে হবে আমার পাওয়ার পদ্ধতি আমি আমার নবীকে উদ্দেশ্য করে বলতেছি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি তাহলে তোমরা আমি নবীর ইতাআত করতে হবে অনুসরণ করতে হবে আমি নবী যেভাবে খেয়েছি সেভাবে তোমরা অনুসরণ করে খাওয়ার মধ্যে সে অনুসরণ রাখতে হবে আমি নবী দুনিয়াতে যেভাবে রাস্তায় চলেছি সেইভাবে আমি নবীর অনুসরণ করতে হবে আমি নবী মসজিদে যেভাবে প্রবেশ করেছি মসজিদ থেকে যেভাবে বের হয়েছি আমি নবীর অনুসরণ করতে হবে আমি নবী টয়লেটে যেভাবে গিয়েছি যেভাবে বের হয়েছি অনুসরণ করতে হবে আমি নবী আমার সমাজকে যেভাবে চালিয়েছি সেভাবে চালাইতে হবে আমি নবী আমার ফ্যামিলিকে যেভাবে চালাইছি সেভাবে চালাইতে হবে আমি নবী আমার সন্তানকে যেভাবে চালাইছি সেভাবে চলতে হবে চালাইতে হবে আমি নবী একটা রাষ্ট্র যেভাবে চালাইছি আমি নবীর মতন করে তোমাদেরকেও রাষ্ট্র পরিচালনা করতে হবে আমি নবী একজন পীর হয়ে একজন উস্তাদ হয়ে একজন শিক্ষক হয়ে যেভাবে আমার ছাত্রদেরকে আমার মুরিদদেরকে আমার উম্মতদেরকে সাহাবীদেরকে শেখায়া দিছি তোমার প্রতিটা কর্মে যদি তুমি আমি নবীর অনুসরণ করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি নবীর অনুসরণ এইভাবে আমরা করতে পারি তাহলে ওই নবীর ইতাআতের কারণে আমি আল্লাহকে তোমরা ভালোবাসতে হবে না আমি আল্লাহকে তোমরা ভালোবাসতে হবে না আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবেসে আমার রহমতের ছায়ায় ঢেকে নেব জোরে বলি সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু এটা নয় আমার নবীকে যদি ভালোবাসো তাহলে তোমরা আমাকে ভালোবাসার আগেই আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসা দেব আমি নবীকে যদি ভালোবাসো তাহলে আমার নবীকে ভালোবাসার কারণে আমি আল্লাহ তোমাকে ভালোবাসব শুধু তাই নয় তোমার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাকে জান্নাতি হিসেবে কবুল করে নেব সুবহানাল্লাহ نبي کی حب سے حب خدا ہے نبی کی حب سے حب خدا ہے قل ان کنتم تحبون گواہ ہے نبی کی حب سے حب خدا ہے نبی کی حب سے حب خدا ہے قل ان کنتم تحبون گواہ ہے نبیر ভালোবাসা نبیر ভালোবাসা اللہর ভালোবাসা নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা যাবে আর আল্লাহকে যদি ভালোবাসি আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে আমাদের সকলকে জান্নাতি করে দিবেন এই কথার সাক্ষী হচ্ছে এই আয়াত কুল ইন কুনতুম তুহিব্বুনা গাওয়াহাই সুবহানাল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة
নবী আমার বলেন মান আহাব্বা সুন্নতি যে আমার সুন্নতকে ভালোবাসলো ফাকাদ আহাব্বানি সে আমি নবীকে ভালোবাসলো যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীর সুন্নতকে ভালোবাসা মানে আমি নবীকে ভালোবাসলো ওয়ামান আহাব্বানি আর যে আমি নবীকে ভালোবাসলো কানা মাই ফিল জান্নাহ সে শুধু জান্নাতি হবে না সে শুধু জান্নাতে যাবে না সে আমি নবীর সাথে জান্নাতে যাবে সুবহানাল্লাহ আল্লাহর নবী বলেন যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো আর যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসা আর আমাকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে যাবে এই কথা আল্লাহর নবী স্পষ্ট হাদিসের মধ্যে জানান দেন এবার ভালোবাসা কাকে বলে বুখারীর আরেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি وولده والناس اجمعين الله النبي صلى الله عليه وسلم বলেন ওরে আল্লাহর গোলাম আমাকে তুমি ভালোবাসো ভালোবাসার মানদণ্ড ভালোবাসার মানদণ্ড মুখে বললেই হবে না মসজিদে মিষ্টি দিয়েছে মিষ্টি খাইয়া ভালোবাসা দেখাইলেই হবে না আমি নবীকে যদি ভালোবাসতে হয় মেওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি তোমার পিতামাতা তোমার সন্তান তোমার স্ত্রী পরিবার পরিজন তোমার পীর সাহেব থেকে তোমার রাষ্ট্রপ্রধান থেকে তোমার নেতা থেকে তোমার নেত্রী থেকেও আমি নবীকে তোমার সবচেয়ে বেশি ভালোবাসতে হবে সব কিছু থেকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে আমার আপনার নবীকে নবী বলেন তোমার জান থেকেও আমাকে তুমি বেশি ভালোবাসতে হবে তোমার জান থেকে যদি বেশি ভালোবাসতে না পারো তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো না এই জন্য দেশের ভিতরে দেশের আশেপাশে রাষ্ট্রে আমার আপনার কলিজার টুকরা নবীকে নিয়ে কটূক্তি করা হয় আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করা হয় খারাপ ভাষায় কথা বলা হয় আমার আপনার নবীকে নিয়ে বিভিন্ন রং তামাশার কথা বলা হয় এখনো পর্যন্ত দেশের ভিতরে আহমদ শফির সন্তানরা বেঁচে আছে এখনো পর্যন্ত দেশের ভিতরে আশরাফ আলী থানভীর সন্তান বেঁচে আছে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের ছেলেরা বেঁচে আছে এখনো পর্যন্ত দেশের ভিতরে হক্কানি উলামায়ে কেরাম আছে নবীকে কটূক্তি করতে আগেও কেউ পার পায় নাই এখনো পর্যন্ত নবীকে নবীর শানে খারাপ কথা বলে কেউ কোনোদিন পার পাবে না জনগণ এখন জুতা হাতে নিতে শিখেছে জনগণ এখন জুতা মারতে শিখেছে নবীকে কটূক্তি করে কেউ কোনোদিন পার হতে পারে নাই কেউ কোনোদিন ইজ্জত আর সম্মান নিয়ে পার হতে পারবে না আমার আপনার নবীকে যদি কোনো রকম কটূক্তি করা হয় জনগণের হাতে জুতার বাড়ি খেতে হবে ঠিক কিনা বলেন আমার আপনার নবীকে কেউ কটূক্তি করে পার পেয়ে যাবে সম্ভব নয় এখনো সমাজের যুবক সমাজ এখনো তাদের রক্তে মুসলমানের রক্ত বিদ্যমান ওলামায়ে কেরামের রক্তের ঘ্রাণ তাদের রক্তের ভিতরে পাওয়া যায় এখনো দীন ইসলামের রক্ত তাদের ভিতরে টকবগে রক্তের ভিতরে এখনো বিদ্যমান আছে এই জন্য আল্লাহ তাআলা একটা কথা বলেন ভালোবাসো কেমন ভালোবাসতে হবে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিহি সফল কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিহি যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে ইউকাতিলুনা ফী সাবিলিহি তারা যেই কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়া
আল্লাহর পক্ষে দ্বীন ইসলামের পক্ষে জিহাদের ডাক দেওয়া হয় সফফাল কাআল্লাহুম বুনিয়ানুম মারসুস যখন কোরআনকে অপমাননা করা হয় নবীকে অপমাননা করা হবে দ্বীন ইসলামকে অপমাননা করা হবে এমনকি মুসলিম রাষ্ট্রের সীমানার ভিতরে অমুসলিমরা আঘাত করার চেষ্টা করবে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ভালোবাসার নমুনা তো তাই হবে সফফাল কাআল্লাহুম বুনিয়ানুম মারসুস আমার বান্দারা সিসা ডালা প্রাচীরের মতন সোজা বুকটাকে টান টান করে দাঁড়িয়ে যাবে তাদেরকে জেল জুলুমের ভয় দেখায়া লাভ হবে না তাদেরকে হত্যার ভয় দেখিয়ে লাভ হবে না তাদেরকে ফাঁসির ভয় দেখিয়ে লাভ হবে না যখনই কোরআন অবমাননা করা হবে যখনই নবীর নামে কটূক্তি করা হবে তখনই যুবক সমাজ রাস্তার মধ্যে রাজপথে দাঁড়িয়ে যাবে ওই কুকুর যারা নবীকে গালি দিবে তাদেরকে হত্যা করার জন্য ঠিক কি না বলেন নবীকে হুব সে হুব খোদা হ্যায় নবীকে হুব সে হুব খোদা হ্যায় কুল ইন কুনতুম তুহিব্বুনা গাওয়া হ্যায় কুল ইন কুনতুম তুহিব্বুনা গাওয়া হ্যায় নবীর ভালোবাসা আমাদের দিলে আছে না না আছে বলেন আমাদের সবার মধ্যে নবীর ভালোবাসা আছে তো আছে আলহামদুলিল্লাহ সমাজের ভিতরে এখনো পর্যন্ত নবীর ভালোবাসা যুবকের তরতাজা প্রাণ আর রক্তের মধ্যে বহমান আছে আছে বিদায় এখনো দেশের ভিতরে নবীকে নিয়ে কটূক্তি করে কেউ পার পায় না পেয়ারে হাজিরিন মূল উদ্দেশ্য এই কথা বলে না মূল উদ্দেশ্য বলা উদ্দেশ্য হচ্ছে এটাই যে নবীকে ভালোবাসতে হবে জান আর প্রাণ দিয়ে জানের চাইতেও বেশি ভালোবাসতে হবে আর নবীর ভালোবাসার প্রমাণ হচ্ছে নবীর সুন্নতের অনুসরণ করা প্রতিটা পদে পদে প্রতিটা পদক্ষেপে যেখানেই বোঝা যাবে এখানে নবী এইভাবে চলেছেন নবী এইভাবে করেছেন সেইভাবে আমি যদি চলতে পারি আমাকে চালাইতে পারি আমার সংসার চালাইতে পারি আমার সন্তানকে চালাইতে পারি আমার সমাজকে চালাইতে পারি আমার দেশকে চালাইতে পারি খোদার কসম নবীর সাফায়াত তো তৈরি নবীর মহব্বত তো হইল জান্নাতে আমি স্বীকারোক্তি দিতে পারি আমি জান্নাতে ঠিক কিনা বলেন আল্লাহ রাব্বুল আলামিন নবীর ভালোবাসায় সকলকে কাজ করার মতন তৌফিক দান করুন সকলে বলে আমিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ